নমস্কার। ওয়াহিদার হোসেনের অলৌকিক ধূত্রফুল এই বই থেকে কয়েকটি কবিতা পড়েছিলাম প্রথম পর্বের পাঠে। আজকে আরও কয়েকটি কবিতা পড়ব। মুখ ও মুখোশ। আমি এই নিষ্পাপ মুখ আঁকি, ধার করা মুখাবয়ব নয়। সন্ধ্যার গরম আর বিস্তৃত মেঘ নক্ষত্রের উপমা দেখা হয়নি, এমনকি তুলনামূলক চাঁদও। তাহলে এমন কি আছে যা আমাকে শিশুপাঠ্য পড়তে বাধ্য করে? সমস্ত সরলরেখা একই দিকে দৌড়য়, আর তুমি জানো সেটাই ভালোবাসা। আমি এতদিন জল ঘেঁটেছি, বুঝেছি একমাত্র পিপাসাই জলের শ্রেষ্ঠ অনুসন্ধান। পাপড়ির মতো তোমার ঠোঁট খোলা, কলসে স্মৃতি ভরে নিয়ে যাচ্ছে চিরকালীন নক্ষত্রেরা। ডুবুরির মতো অস্পষ্ট এই আকাশ, যত ভেতরে যাই ততই মুগ্ধ হই আবেগে। আমার রাত ভোর, আমার জেগে ওঠা পাখির গান। আমি তুমুল তোমাকে চাইছি, এই শ্রীমতীর ঘুমের মতো উদাসীন। হ্যাঁ, এইটাই সঠিক কবিতা। সব মুখোশ খুলে তোমার সামনে সজাগ দাঁড়াতে চাই। বর্ষার কবিতা। অশ্রু নামে ভোর রাতে, এত নেয়ামত বলেনি কেউ। শুকনো আবহাওয়ায় হাড় মাস জুড়োয়, বৃষ্টিপ্রিয় তামাকের গুঁড়ো ধোঁয়া ওড়ে। পাখিও ডাকে কি? ও কি পাখি? ছাতা উঁচু করে ধরো, কারা টিউশনি যাবে? ছাতা মাথায় দূরে পল্লবে। আল্লাহ নেমে এসেছেন প্রথম আসমানে, নদীও সুদূর স্তব্ধ। বালিশে কাহার স্মৃতি ভাসে? প্যারোডি জীবন। চারিদিকে ছুটে এলো ছায়া, চিরস্মরণীয় ঘন বনস্পতি। না বেঁকে না ঢুলে তাঁর দাঁড়ানোর ভঙ্গিমায় কাঠুরেরা লজ্জা পেল। সোনার কাঠির দেবতা জল থেকে এনে দিল সোনা রূপা লোহার কবিতা। ঘুঙুরের মতো পাতারাও বাজে। অলৌকিক বিবাহ গীত, যেন বিয়ে বট পাকুড়ের। মাজারে মাজারে ওরে পবিত্র নিশান, ওড়ানো লাল শালু। পাখিদের ঠোঁটে নিয়ে এলো গালে ফোলা পানের বরজ। ফিরে যাচ্ছে ছোট ছোট লাল পিঁপড়ের ম্লান। লাল পিঁপড়ের স্নান হবে বোধহয়, ছোট তো চোখে নজরে আসে না। ফিরে যাচ্ছে ছোট ছোট লাল পিঁপড়ের স্নান। গামছা পিরিতি আর লাক্সের সুমহান স্মৃতি, দেবতার চরণ স্পর্শের মতো প্যারোডি জীবন। আজব জিন্দেগি।
চলে যেতে যেতে ছায়ায় ঝুঁকে দেখলে মনে হয় আজব জিন্দেগি। সূচ ফুটলে তারও তো কষ্ট হয়, গাল দিয়ে লালও হতে পারে রূপের রহস্য। সুন্দরী মেয়েদের রুমালের গন্ধে ঘুম আসে, বমি জীবাণু সব চেটে নিয়ে এই থুতু জীবন। হুড়মুড়িয়ে নেমে আসা হরপাবানে হয়তো পা ফসকায়, জলের ভেতর তারও নড়ে চড়ে ওঠে প্লাস্টিকের পেট, বুক, স্তন। খুব গুরুত্বপূর্ণ লাইন এটি। হুড়মুড়িয়ে নেমে আসা হরপাবানে হয়তো পা ফসকায়, জলের ভেতর তারও নড়ে চড়ে ওঠে প্লাস্টিকের বুক, পেট, স্তন। প্লাস্টিকের বুক, পেট, স্তন। যেদিন খুব গরম হয়, খুব বৃষ্টি হয়, সেও মন খারাপ করে। যে মেয়েটি ছেলেটাকে ফেলে চলে গেছে, তার দুঃখও লেগে আছে চোখে মুখে, নোনা অশ্রুর উড়ে যাওয়া ডানায়। এবার বইটির নাম অলৌকিক ধূত্রফুল। স্বভাবতই এই কবিতাটি গুরুত্ব একটু বেশি হওয়া কথা। শূন্য মানে শূন্যই, কথা নেই, বার্তা নেই, মাইল মাইল জুড়ে অভিমান, ছুঁতে না পারার ব্যর্থতা। মধ্যরাতের ঘুমের ভেতরে ঢুকে পড়েছিল। একদিন হামাগুড়ি দিয়ে আমাদের গ্রামে ঢুকে পড়েছিল পিচ রাস্তা। অন্যায় আর কানামেচি খেলার মতো রাজনৈতিক বুজরুকি। জটিল থেকে জটিল হয়েছে অসুখ। ক্রমশ খোসা ছাড়িয়ে গেছি ব্যর্থ রোববারের। মধ্যাহ্নে ফুটেছিল সূর্যফুল আমাদের বাড়ির দেওয়ালে। পোস্টারের অলিক সেসব নীল রং, অসভ্য ছোড়ারা থুতু আর বাংলা মদে মুছে দিয়ে গেছে। তোমার অলৌকিক হৃদয়ে আমি ধূত্রফুল হতে চেয়েছিলাম। অলৌকিক ধূত্রফুল। রাত নামছে, চশমার কাচ বেয়ে রাত নামছে বিভ্রম সরিয়ে। রাতের ফেলে আসা জ্যোৎস্নায় ঘুম ঘুম যারা কবরের ভেতর থেকে নীল সাড়া দিল। ফিরছি না আর এরকম ধূসর উল্টিয়ে পাল্টিয়ে। তাদের জন্য অসুখ, পেঁচার চাতুর্য এবং ঝুলে থাকা নিয়ে ভোর দেখতে চাই। কানের দুলে এবং ঠোঁটে লেগে থাকা হাসি নিয়ে এ যাবৎ। যারা ছিল একসময় প্রিয় বান্ধবী, তাদের চাঁদের টিপ হতে চাই। কানের অশেষ চকমকি নক্ষত্র হতে চাই। বিপ্লবের প্রাক মুহূর্তে কবিতার অক্ষরগুলো পিঁপড়ের মতো সরে যাচ্ছে। ফ্যাকাশে হয়ে আছে লাল পাথরের নিজস্ব গান। ঢাকের শরীরে ছড়িয়ে পুজো আচ্চাই গন্ধ, ঢাকা ছাই চাপা আগুন। মানুষ ফিরছে হাত আর আগুন নিয়ে, ভোর আর রৌদ্র নিয়ে। পুরনো কাঠামোয় ভিজছে লাঙল। পুশিক্যাটের বিলাস উড়িয়ে ড্যাব ড্যাব করে তাকাচ্ছে ভালু কুকুর। ফর্সাটা লাল হবে। দিঘির শরীরে চুইয়ে নামছে ভোর। দিঘির শরীরে চুইয়ে নামছে ভোর। বিপ্লব লাল সূর্যের মতো নিরপেক্ষ। বিপ্লব লাল সূর্যের মতো নিরপেক্ষ।
কুড়িয়ে বাড়িয়ে পাওয়া শ্রমিক পিঁপড়েদের সুদিন। শিলিগুড়ি জংশন। কেউ যদি যৌথ সংসারে বলে মেঘ এনে দাও, কিছু করার নেই। গল্ফ কোর্সে ঝড় আসবে, সারাদিন কেটে যাবে হালকা বাতাসে আর রোদে। থোকা থোকা মেঘ এনে দেবে ভার্জিন মেয়েরা। যারা গল্ফ খেলতে আসে বয়স ফুরিয়ে, তারা একদিন নীল আকাশ হবে, চুরুটে জোছনা। হয়তো মেঘের ফাঁকে ফুটে উঠবে নিঃশব্দ গোলাপ, ঢেউয়ের মতো টিনে লাগবে ঝমঝম। আমরা সুখ ভ্রমণে যাব, ছেঁড়া কাঁথায় শুয়ে থাকবে আমাদের হিমালয়ের স্বপ্ন। কুটিরের নিচে সোনার মৃগ খেলে বেড়াচ্ছে ধান খেতে। পল্লবে পল্লবে মেঘ লেগে মেগাওয়াট হবে। টয় ট্রেন হাঁটতে হাঁটতে বাড়ি ফিরবে। তুমি যাকে বলেছিলে রুমাল হারানোর গল্প, সেই সব প্রতিচ্ছবি পুকুরে আয়নায় গড়াগড়ি খায়। চড়কের মেলায় বিক্ষুব্ধ, জটাজুটও হোক তবে। স্বাধীন আকাশের উচ্চারণ, পলক ফেলার স্বাধীনতা। ঝুলে থাকতে চাই আজীবন। প্রত্যেক দিন চড়কের মেলায় ঘুরে ঘুরে ফিরিয়ে আনতে চাই ভাইকে কবেকার হারানো রোদে। ধুলোমাটি গায়ে মেখে মেখে ডানা উড়িয়ে দিলাম, ফুটে আছে ফুলের মতো সাদা নিষ্পাপ। শাসকের দজ্জাল হাত যেন ছুঁতে না পারে। ঝুলে ঝুলে প্রার্থনা করতে চাই দীর্ঘজীবী হোক দুস্থের বিপ্লব, এই বাদুর প্রবণতা। চোখ পাল্টিয়ে দেখা নির্জন অভ্যেস, কমরেড সুচারু হোক। ওয়াহিদার হোসেনের অলৌকিক ধূত্রফুল থেকে আমরা কবিতা পড়ছি। পরের কবিতা উইনি দ্য পু। কেমন ঘোর লাগা বিকেলে হাঁটতে থাকি পোষ্য হাঁটে, তার নামের ভেতরে লুকিয়ে থাকে বাঘ, থাকে পুরনো সাদা কালো বাঘা। নিরামিষ লজ্জারে বিকেলে নানি বাড়ির পিছনে ওড়ে পূর্ণিমার চাঁদ। দ্বিতীয় লাইন ক্রসিং ভর্তি সবুজ আলো। লণ্ঠনগুলো দৃশ্যায়িত হতে থাকে, বাতিদানে সম্পর্ক পাল্টায়। মুখ দেখানো কাছাকাছি নরম নরম ঘরে উঠোনে। বাদাম খেতে প্লাবিত সময় আকছার উঠে আসে বালি পাথর সমেত। বিড়ির ধোঁয়ায় চারিয়ে যায় উদ্দেশ্যহীন গন্তব্যগুলো, আগুন ঘিরে মুখর হয়। শীতার্ত যৌনতা। সারা রাত মুখরা পালাগান। সারা রাত মুখরা পালাগান, না মুখরা পালাগান, মুখরা পালাগান। সারা রাত মুখরা পালাগান। উদ্দেশ্যহীন গন্তব্যগুলো আগুন ঘিরে মুখর হয়। শীতার্ত যৌনতা, সারা রাত মুখরা পালাগান। পিঠের ছালে কুঁদানো মাটি, অতিথি গদগদ হয়ে বসে পড়ে বিছানায়। ঘোর লাগা সন্ধে পুয়ের সঙ্গে পা না মেলাতে পেরে, ঘোর লাগা সন্ধ্যায় পুয়ের সঙ্গে পা না মেলাতে পেরে জুতোয় উইনিকেই ভরে নি। হাত বদল করি, জামা বদল করি, পু পু পুয়ের সঙ্গে। জম্পেশ লক্ষ্মী পূজার ভ্রাম্যমেলায়। আরেকটি কবিতা পড়ে এখনকার মতো এই অলৌকিক ধূত্রফুল পাঠ
আপাতত বন্ধ রাখব। তুমিই সম্ভব। তুমি বৃক্ষ, জলে স্থলে ডুবে ডুবে জল খাও। ভালো তো এভাবে ঈষদুষ্ণ থাকা। যা বলে বলুক লোকে, তুমি শুধু কলতানে কেঁপে ওঠো পাতার আওয়াজে। নির্নিমেষ দেখো গাছ লতা পাতা, শুকনো মূর্ছা যাওয়া ভোর। অরূপ বৃন্ত থেকে চুঁয়ে পড়ে 16 আনা পাপড়ি গুচ্ছ। নিংড়ানো ওষুধি দাও গলার ভেতরে, চুপচাপ চলে যাক ভ্রমরের রঙিন পিপাসা। গুড়ের পায়েসে তপ্ত পিঁপড়ে, অগ্নিজঠরে তামস ও কাফেলা। তোমাকে আনত দেখি সলজ্জ কুয়াশায় মাথা ঢাকা দিয়ে। কাঁখে করে জল আনো ঢালো সময়ের শুকনো গোড়ায়। রামধনু একবার কি দুইবার জল থেকে উঠে এসে খোঁপায় ছুঁয়েছে। মেঘ থেকে ঝরে পড়ে আজ বৃষ্টির দানাদার ফোঁটা। কোথা থেকে কোথায় এলেম? নমস্কার।